ঝরে যাবে জেনেও যেসব শিউলি ফুটে ওঠে ভোরের শুদ্ধতায়, আমি তাদেরও ছিঁড়ে ফেলি নির্দয়ভাবে। হৃদয়ের ভেতর এমন এক নিষ্ঠুর শিশুটি বাস করে, যে বোঝেও বোঝে না, যে জানে সৌন্দর্য ক্ষণস্থায়ী বলে আরো বেশি করে তাকে নিজের করে নিতে চায়। তেমনি অধরা, সে আমার কল্পনার দেবী, আমার হৃদয়ের সুলতানা। তার অদৃশ্য ছায়া আমার আত্মার গহীন মাঠে শিউলির মতোই ঝরে, মাটিতে পড়ার আগেই সুবাস হয়ে বিলীন হয়ে যায়। আমি জানি তাকে স্পর্শ করার অধিকার আমার নেই, তবু আমি তাকে ব্যথা দিই অকারণ অকারণ অকারণ। যেন এক ভিখারি নিজের ভাঙা থালায় আকাশের চাঁদ ধরে রাখার চেষ্টা করে, আর সে শুধু আলো হয়ে আসে, আমারই অক্ষমতায় আহত হয়, আর কিছু বলে না। তার ভালোবাসা ছিল হেতেরামে ভরা, নরম, সাদা, পবিত্র, আর আমি তা সামলাতে পারিনি। আমার ভেতরের যে নরক, সে নরকই তার স্বর্গীয় কোমলতাকে বারবার ঝলসে দিয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই তাকে, যে আমার সমস্ত দোষ ত্রুটি, সমস্ত অসম্পূর্ণতা, সমস্ত আত্মঘৃণার মাঝেও একটুও ঘৃণা শেখায়নি কখনো। আমি তাকে ভালোবাসি বলেও নয়, আমি তাকে ছেড়ে দিতে পারি না বলেও নয়, বরং আমি তাকে ছেড়ে দিয়েছি কারণ আমার ভেতরের ঝড় তার মতো সুলতানাদের বাঁচিয়ে রাখতে পারে না। অধরা আজও আমার ভোরের শিউলি হয়ে ফুটে ওঠে, ঝরে যায়, আমার হৃদয়ে বিলায় এক ক্ষণিকের সুবাস রেখা, আর সেই সুবাসেই আমি প্রতিদিন নতুন করে শিখছি, ভালোবাসা কখনো পাওয়া নয়, ভালোবাসা হলো কাউকে আঘাত দিতে দিতে শেষে নিজের মধ্যেই কাঁদতে শেখা। ভালোবাসা তো শেষমেশ সেই আয়নাই, যেখানে আমি নিজেকে হারিয়ে ফেলি আর তাকে দেখেই বাঁচি। কবিতার নাম হৃদয়ের অপারগতা। কলম, কণ্ঠ ও ভিডিও ধারণ আফনান।